আপনি কি জানেন পৃথিবীতে কত প্রজাতির বিড়াল রয়েছে? আপনি কি জানেন কিছু বিড়াল এমনও রয়েছে যারা বাঘের মতো দেখতে হয়? অথবা আপনি কি এমন বিড়াল দেখেছেন যার শরীরে কোনো লোম থাকে না? বিড়াল তো সবাই দেখে থাকে, কিন্তু এই সব বিড়াল অনেক রেয়ার হয়ে থাকে। যদি আপনি ভেবে থাকেন যে পৃথিবীতে শুধু 2 অথবা 3 প্রজাতির বিড়ালই রয়েছে, তাহলে আপনার ধারণা ভুল। পৃথিবীতে অনেক প্রজাতির সুন্দর এবং রেয়ার বিড়াল রয়েছে যাদের ব্যাপারে আপনি জানেন না। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন এবং জানুন পৃথিবীর দুর্লভ সব বিড়ালের ব্যাপারে যাদের আপনি এর আগে কখনো দেখেননি। নাম্বার 1, স্পাইনেক্স ক্যাট। প্রথমবার এই প্রজাতির বিড়াল দেখে আপনি অবাক হতে পারেন। এর শরীরে না তো কোনো লোম থাকে আর না তো এর চেহারায় কোনো মুছ থাকে। যদি আপনি এর শরীরে লোম খুঁজতে বসেন, তাহলে আপনি এর শরীরে কোনো লোম খুঁজে পাবেন না, আর যার ফলে একে লোমবিহীন বিড়াল বলা হয়ে থাকে। যদি আপনি কখনো আমেরিকান টিভি সিরিজ ফ্রেন্ডস দেখে থাকেন, তাহলে আপনি এই বিড়ালকে চিনে থাকবেন। যদিও দেখতে এই বিড়াল অনেক ভয়ঙ্কর মনে হয়, কিন্তু আসলে এর আচরণ এর চেহারার মতো নয়। এটি অনেক ফ্রেন্ডলি হয়ে থাকে এবং মানুষের সাথে তো দূরে থাক, অন্য কোনো প্রাণীর সাথেও অনেক সহজেই বন্ধুত্ব করে থাকে। অন্যদিকে এই বিড়াল খেলাধুলার ক্ষেত্রেও অনেক চঞ্চল হয়ে থাকে, আর এর জন্যই এর বাজার মূল্য অনেক বেশি হয়ে থাকে, আর দুর্লভ হওয়ার কারণে এটি অনেক দামি হয়ে থাকে। নাম্বার 2, ওসেলোট ক্যাট। এই বিড়ালকে দেখে আপনি ছোট লেপার্ড ভেবে ভুল করে থাকবেন, কিন্তু আপনাদের বলে দেই যে বিড়ালের এমন এক প্রজাতি রয়েছে যারা লেপার্ড অর্থাৎ চিতাবাঘের মতো দেখতে হয়। এরা লম্বায় প্রায় 15 থেকে 20 ইঞ্চির মতো হয়ে থাকে এবং ওজন প্রায় 8 থেকে 15 কিলোর মতো হয়ে থাকে। দেখতে তো একে চিতাবাঘের মতো হিংস্র মনে হয়, কিন্তু আসলে এরকম কিছুই না। এরা অন্য সব বিড়ালের মতোই বন্ধুত্বসুলভ আচরণ করে এবং কারো কোনো ক্ষতি করে না। এটি ভিন্ন রকম দেখার সাথে সাথে অনেক ভয়ঙ্কর লাগে। এর সাথে এরা এদের মালিকের সাথে অনেক লয়াল থাকে আর নিজের লয়ালিটিকে মৃত্যু পর্যন্ত ধরে রাখে, আর এর জন্যই মানুষ একে শখ করে পোষে। নাম্বার 3, মুনস্কিন ক্যাট। এই বিড়ালকে দেখে যে কোনো ব্যক্তির নিজের বাসায় নিয়ে যেতে ইচ্ছে করবে, কারণ এটি হয়ে থাকে অনেক কিউট। এই বিড়াল ইউনাইটেড স্টেটস মশিউর প্রজাতির হয়ে থাকে, যার ছোট পা এবং বড় শরীরের কারণে একে সসেজ ক্যাটও বলা হয়ে থাকে। আর এর এরকম চেহারার কারণে একে অনেক বেশি কিউট লাগে। এর ভিতর রাগ একদমই থাকে না, কিন্তু দুষ্টু এবং চঞ্চল দুটোই এদের ভিতর অনেক বেশি থাকে, আর যার কারণে শিশু থেকে বড় পর্যন্ত সবাই একে অনেক বেশি পছন্দ করে। একে পছন্দ করার আরো একটি কারণ এটাও যে এরা বিভিন্ন রঙের হয়ে থাকে, যার ফলে মানুষ এদের আচরণ যেমন ভালো পায়, ঠিক তেমনি পছন্দের রঙও পেয়ে যায়। নাম্বার 4, পাল্লাস ক্যাট। এখন যে বিড়ালকে আপনি দেখতে পাচ্ছেন, এটি কিউট তো বটেই, কিন্তু অনেক ভয়ঙ্কর। একে দেখে হয়তো আপনার আদর করার অথবা নিজের পোষা প্রাণী বানানোর ইচ্ছে করবে, কিন্তু এটি ভাবা এবং করা আপনার সবচেয়ে বড় ভুল হতে পারে। দেখতে গোলগাল লাগা এই বিড়াল আকারে 18 থেকে 26 ইঞ্চির মতো হতে পারে। এর লোম অনেক ঘন হয় এবং কান গোল হয়ে থাকে, যা দেখতে তো অনেক কিউট লাগে, কিন্তু আসলে নয়, কারণ এটি এক ধরনের ওয়াইল্ড প্রজাতির বিড়াল। এর দাঁত অন্য বিড়ালের তুলনায় অনেক বেশি সূচালো হয়ে থাকে, আর এটি অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে, যে মানুষকেও ব্যথা দিতে সক্ষম। এটি অনেক রাগী হয়ে থাকে, যার কারণে এটি পোষার উপযোগী তো একেবারেই নয়। মানুষ এর ব্যাপারে অনেক কমই জেনে থাকে, কারণ এরা নিজেরাই মানুষের থেকে দূরত্ব রেখে বসবাস করে, যা আমাদের জন্য ভালো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি পরবর্তীতেও এরকম অবিশ্বাস্য ফ্যাক্টস সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে পরবর্তীতে ভিডিও নোটিফিকেশন আপনি পেতে পারেন। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।